বিশ্বের বৃহত্তম মরুভূমি? উত্তরটি হচ্ছে সাহারা মরুভূমি। কেন্দ্রীয় ধান গবেষণাগারটি কোথায় অবস্থিত? উত্তরটি হচ্ছে কটক। মাউন্ট এভারেস্ট কোন দেশে অবস্থিত? উত্তরটি হচ্ছে নেপাল। কৃষ্ণ মৃত্তিকা কোন চাষের জন্য সবচেয়ে উপযোগী? উত্তরটি হচ্ছে তুলা। কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? উত্তরটি হচ্ছে জাপান। ভারতের গোলাপি শহর বলা হয়? উত্তরটি হচ্ছে জয়পুর। ভারতের কোন রাজ্যে মরুভূমি রয়েছে? উত্তরটি হচ্ছে রাজস্থান। কোন গভর্নর জেনারেল সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? উত্তরটি হচ্ছে লর্ড উইলিয়াম বেন্টিক। ভারতের দীর্ঘতম নদী হল? উত্তরটি হচ্ছে গঙ্গা। রক্তচাপ পরিমাপে আমরা ব্যবহার করি? উত্তরটি হচ্ছে স্পিগমোনোমিটার। আকাশ নীল কেন? উত্তরটি হচ্ছে বায়ুমণ্ডলে প্রবেশের সময় আলোকের প্রতিসরণের জন্য। দৃষ্টিহীনদের পঠন পদ্ধতির আবিষ্কর্তাকে? উত্তরটি হচ্ছে লুই ব্রেইল। কোন বাঙালি গ্রন্থকার আনিলা দেবী ছদ্মনাম ব্যবহার করতেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পৃথিবীর সবচেয়ে বড় মেট্রোপলিটন শহর কোনটি? উত্তরটি হচ্ছে নিউ ইয়র্ক। ধূসর বিপ্লব কিসের সাথে যুক্ত? উত্তরটি হচ্ছে সার। কোন শহরকে ভারতের রোম বলা হয়? উত্তরটি হচ্ছে দিল্লি। সবচেয়ে ভারী মৌলের নাম কি? উত্তরটি হচ্ছে ইউরেনিয়াম। পারমাণবিক সংখ্যার আবিষ্কারক কে? উত্তরটি হচ্ছে মোসলে। নাইট্রোজেন গ্যাস থেকে কোন সার প্রস্তুত করা হয়? উত্তরটি হচ্ছে ইউরিয়া। পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কত? উত্তরটি হচ্ছে 0.035%।